আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবারও একটা নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্ব হচ্ছে ওপো A53 কীভাবে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ড হচ্ছে, তো এটি কীভাবে চালু করবেন। তো এটি চালু করা নিয়ে আজকে আমাদের পর্ব। তো এ ধরনের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এ ধরনের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স প্রতিনিয়ত পেতে পারেন। তো চলুন আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো এখন আমাদেরকে এটি চালু করার জন্য প্রথমেই সেটিংসে চলে আসতে হবে। আসার পরে এই যে এখানে সার্চ করতে হবে স্ক্রিন রেকর্ড। ঠিক আছে, আমার এখানে লেখাই আছে, তো আমি সেটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর ডাইরেক্ট দেখুন চলে আসছে স্ক্রিন রেকর্ড সার্চ দেওয়ার লেখার সাথে সাথে যে চলে আসছে। এই অপশান আপনার এই দুটো অপশান অফ থাকবে, তো এটা আপনি অন করে দেবেন, দিলে হয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।